ঘুমের মধ্যে শ্বাস-প্রশ্বাসের সময় যখন বাতাস চলাচলের পথ বাধাগ্রস্ত হয় তখনই শুরু হয় নাক ডাকার সমস্যা। এ সময় শ্বাসনালীর ওপরের টিস্যুগুলো কম্পন তৈরি করে, ফলে সৃষ্টি হয় অদ্ভুত এক শব্দ। পরিসংখ্যান মতে নারীদের তুলনায় পুরুষদের নাক ডাকার প্রবণতা বেশি। বিশেষ করে স্থূলতা, ঘাড়ের অতিরিক্ত মেদ কিংবা অনিয়মিত ঘুমের কারণে এই সমস্যা প্রকট হতে পারে। তবে ঘরোয়া কিছু সচেতনতা এই বিড়ম্বনা থেকে মুক্তি দিতে পারে সহজেই। প্রথমেই দরকার ঘুমানোর ভঙ্গি পরিবর্তন। চিত হয়ে ঘুমানোর চেয়ে পাশ ফিরে ঘুমানো নাক ডাকা কমাতে দারুণ কার্যকর। এক্ষেত্রে মাথাটি ডান দিকে ঘুরিয়ে রাখলে বায়ু প্রবাহ সহজ হয়। শোয়ার পজিশন ঠিক রাখতে বাড়তি বালিশও ব্যবহার করা যেতে পারে। বিশ্বের নানা প্রান্ত থেকে রেমিটেন্স লেনদেনে নগদ নিয়ে এলো হার নামানা হার অফার। সর্বনিম্ন 10,000 টাকার রেমিটেন্স নগদে পাঠালে স্বর্ণের হার জেতার সুযোগ। নাক পরিষ্কার রাখা। অনেক সময় নাকের ছিদ্র বন্ধ থাকায় এই সমস্যা হয়। সেক্ষেত্রে ঘুমানোর আগে হালকা গরম পানি দিয়ে গোসল কিংবা লবণ পানি দিয়ে নাক পরিষ্কার রাখলে নিঃশ্বাস নিতে সুবিধা হয়। নাক ডাকার সমস্যা এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওজন নিয়ন্ত্রণে রাখা ও সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা। অতিরিক্ত ওজন গলার টিস্যুর ওপর চাপ সৃষ্টি করে, তাই ওজন কমানোই এই সমস্যার স্থায়ী সমাধান। এছাড়া রাতে ঘুমানোর ঠিক আগে ভারী কিংবা মশলাদার খাবার এড়িয়ে চলা উচিত। ঘুমানোর আগে দুগ্ধজাত খাবারও নাক ডাকার প্রবণতা বাড়িয়ে দিতে পারে। সবশেষ অবলম্বন হিসেবে বেছে নিতে পারেন ভেষজ সমাধান। প্রাকৃতিক প্রতিকার পিপারমিন্ট বা ইউক্যালিপটাস অয়েল ব্যবহার করা যেতে পারে। এগুলো নাকের ছিদ্র পরিষ্কার রাখতে সাহায্য করে, যা আরামদায়ক ঘুমের জন্য সহায়ক। ডেস্ক রিপোর্ট, চ্যানেল 24।